হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের আমি কামরাঙার চাটনি রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের রেসিপি স্টার্ট করা যাক। প্রথমে আমি কামরাঙ্গার দুটো পাশ অল্প করে কেটে ফেলে দেবো। তারপর কামরাঙাগুলোকে ছোট ছোট করে পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি। কামরাঙাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম অল্প জিরে। জিরেটাকে আমি হালকা ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। জিরে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তুলে রেখেছি। এবার এই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেল গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। তিনটে আমি এলাচ দিয়েছি আর দুটো লবঙ্গ। গন্ধটা সুন্দর বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কামরাঙাগুলো। সমস্ত কামরাঙা দিয়ে দেওয়ার পর আমি তেলের মধ্যে কামরাঙাগুলোকে অল্প একটু ফ্রাই করে নিচ্ছি। অল্প একটু কামরাঙা ফ্রাই করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণের পরিমাণটা কিন্তু খুব কম হবে। আর হলুদ দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ দেওয়ার পর সমস্ত কামরাঙাগুলোকে লবণ আর হলুদের সাথে মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে নিলাম। আর অনেকটাই কামরাঙাটা কিন্তু নরম হয়েছে, কিন্তু আরেকটু অপেক্ষা করতে হবে, সেই জন্য আরেকটু ঢেকে দিলাম কামরাঙাগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে তুলে দিচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এবার বেশ কিছুক্ষণ কামরাঙাগুলোর সঙ্গে চিনিগুলোকে মিক্স করে দিচ্ছি। মিক্স করে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে একটু হতে দেব। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দেখতেই পাচ্ছ কামরাঙাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। যারা আমার চ্যানেলটি দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো আর অল নোটিফিকেশানটাকে ক্লিক করো, তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তা পৌঁছে যাবে তোমাদের কাছে। দেখো চিনিগুলো গলে গেছে। আর আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করিনি। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। আর আমার চাটনি মোটামুটি কমপ্লিট। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে যে আমি একদম প্রথমে জিরে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে এটার ওপর দিয়ে দিচ্ছি। এটা এই চাটনির স্বাদটাকে আরও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। পুরোটাকে মিক্স করে দিলাম। আর এবার এটাকে আমি সার্ভ করে দেব। আমার চাটনি কিন্তু একদম রেডি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।